এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হলো বুধবার, এখন সকাল 11:30 বাজে। তো সকালবেলাকার খাওয়া দাওয়া, আমার সকালে স্নান হয়ে গেছে, সকালে কাজকর্ম যা যা মানে সকালের পাটটা টোটালি কমপ্লিট। তো এখন দুপুরবেলার পালা। তো দুপুরবেলা রান্না করতে হবে, তো তার জন্য ভাত চাপিয়ে দিলাম। আর আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ মিষ্টুর এক্সাম চলছে, রিভিশন টেস্ট চলছে, মানে রিভিশন টেস্ট যেটা হয়। এরপরে তো আবার এক্সাম আছেই, তারপরে ইউনিট টেস্ট 2 যেটা। তো যাই হোক, সেজন্য আর সকাল সকাল ব্লগটা স্টার্ট করা হয়নি, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, মানে 11:15 পর্যন্ত। তারপরে উঠলাম, উঠে তাড়াতাড়ি করে আমি খেলাম। তো কালকের কিছু ভাত ছিল, রাত্রেবেলায় ভাতটা একটু বেশি করে ফেলেছিলাম, সেই ভাতটা সকালে রুটি তরকারি করেছি। তো আমি আর রুটি খাইনি, একটা রুটি খেয়েছি, আর ওই অল্প কটা ভাত ছিল সেটা দিয়ে তরকারি দিয়ে খেলাম। তো এই আর সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি তরকারি, প্লেন রুটি, মানে কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো এই তো চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন যাব রান্নাবান্না করব। সবার আগে এখন ওদেরকে আগে স্নানটা করিয়ে দিই, তারপরে রান্নাবান্নাটা করব। তো আজকে বেশি কিছু রান্না করব না, কারণ অলরেডি আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো বেশি কিছু রান্নার দিকে যাব না, অল্প স্বল্পের মধ্যেই কিছু একটা দুটো জিনিস রান্না করব। আর তারপরে আবার আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আজকে ভেবেছি ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজটা অনেকদিন ধরেই পরিষ্কার করা হয় না, ফ্রিজটা একটু ডিপ ক্লিন করে, ওই যে ফ্রিজের ম্যাটগুলো কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এই চ্যানেলে তোমরা দেখোনি, আমার যেটা আরেকটা চ্যানেল আছে ওই চ্যানেলে আমি দেখিয়েছিলাম। সে যাই হোক, মানে সেই জিনিসগুলো পড়ে আছে, আমি যেহেতু ফ্রিজটা পরিষ্কার করিনি তার জন্য ওগুলো আমি ইউজ করছি না। তো ভাবছি ফ্রিজটাকে ভালো করে ডিপ ক্লিন করে তারপরে সেই ফ্রিজের ম্যাটগুলো মানে বিছিয়ে, মানে ফ্রিজটাকে একটুখানি ভালো করে সাজিয়ে নেব। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ফ্রিজটা আসলে ফ্রিজের শেলফগুলো নোংরা হয়ে গেছে, আমি এমনি উপর দিয়ে জল ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম কদিন আগে, তো ভালো করে ডিপ ক্লিন করা হয়নি। তো আজকে একদম ভালো করে ডিপ ক্লিন করে ফ্রিজটাকে একটু সাজিয়ে নেবো আর কি, গুছিয়ে নেবো। তো ঠিক আছে, তো চলো দেখতে থাকো ব্লগটা। আমি কাজগুলো সব শুরু করে দিই, মানে এখন থেকে যে কাজকর্মগুলো শুরু করব তার সবটাই তোমরা দেখতে পাবে। তাই সবার আগে এখন যাই, মিষ্টি আর গোপালকে স্নান করিয়ে দিই। মনা কলেজে গেছে, ওর ক্লাস আছে, ও আসবে সেই 2টোর সময়। আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, ও এখনই বেরোবে। মা উপরে জাস্ট এই গেল পুজো করতে গেল, স্নান করে সকালে খাওয়া দাওয়া সেরে সকালে কিছু কাজকর্ম করে স্নান করে এখন গেল উপরে পুজো করতে। তো চলো আমি আমার কাজকর্ম এবার শুরু করে দিই তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন ডালটায় সোমবার দিয়ে নিলাম। সবার আগে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, সবজি দিয়ে ডাল করেছি, এর মধ্যে দিয়েছি বরবটি, কুমড়ো, মূলো আর শিম দিয়েছিলাম। তো অল্প অল্প করে সব রকম সবজি দিয়েছি, তো যেগুলো ডালে দিলে খেতে ভালো লাগে। আর লাস্টে ধনেপাতা দিয়েছি, আর ডালে সোমবার দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। তো এরকম ডাল খেতে শীতকালে খুব ভালো লাগে, তো সেই কারণে সবজি ডালটাই বানাই বেশিরভাগ শীতকালে। তো দেখো এখন আমি বানিয়ে নিচ্ছি বরবটি দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে তরকারি। তো সাধারণত আমি এটা বিন দিয়ে করি, মানে বিনস থাকলে বিনস দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে করতাম। তো বিনসটা নেই, তার জন্য আমি বরবটিটা ইউজ করলাম। তো একটুখানি তেজপাতা, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে আলুটা ভেজে নিয়েছি, তারপরে বরবটিটাও সাথে দিয়ে দিয়েছিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে মশলাটা দিয়ে কষালাম, আর সাথে কিছু মটরশুঁটিও দিলাম। তো তারপরে পনিরটা দিয়ে একবারে কষিয়ে এখন জল দিয়ে দিলাম। তো মশলা যেটা দিয়েছি সেটা হচ্ছে ওই টমেটো, জিরে, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। তো জিরেটা গোটা দিইনি, জিরেটা আমি দিয়েছি গুঁড়ো, আর বাকি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট দিয়ে যেমন বানাই সেরকমই বানিয়েছি। আর লাস্টে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। তো তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো যদিও আমি ফার্স্ট টাইম এরকম বানালাম, মানে বিনসটা না দিয়ে তার জায়গায় আমি বরবটিটা ইউজ করেছি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, হয়তো তোমাদেরও ভালো লাগতে পারে। তো এখন আমি বানাচ্ছি পালং শাক, তার জন্য দেখো 5 ফোড়ন, শুকনো লঙ্কা সোমবার দিয়ে, অল্প করে বেগুন, শিম, অল্প করে মূলোও দিয়েছি, সব রকম দিয়ে মানে বড়ি দিয়ে, বড়িটা আগে ভেজে নিয়েছি, তারপরে শিম, বেগুন, মূলোটা দিলাম। তো তারপরে এখন ভেজে নিলাম একটুখানি।
ভেজে নেওয়ার পরে এবারে আমি এর মধ্যে শাকটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে শীষ পালং, আর শীষ পালং কিন্তু খেতে খুব ভালো লাগে। তো অনেকে আবার শীষ পালং দিয়ে সব রকম ভেজিটেবল দিয়ে কিন্তু ওই পাঁচ তরকারি মতো বানায়, তো সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি নর্মাল যেরকম পালং শাক বানাই সেরকমই বানালাম। তো দেখো শাক রেডি হয়ে গেছে, লাস্টে আমি একটুখানি চিনি দিয়েছি, এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমার তো বিশেষ করে শীষ পালং খেতে খুব ভালো লাগে। তো এখন আমি ফ্রিজটা পরিষ্কার করব, মানে ডিপ ক্লিন করে ফ্রিজটাকে ভালো করে অর্গানাইজ করব। তো তোমাদের সাথে এটা শেয়ার করব। তো সবার আগে দেখে নাও ফ্রিজের ভেতরের অবস্থাটা কীরকম। সব কিছুই মোটামুটি এলোমেলো। তো জিনিসগুলো সেরকমভাবে কিন্তু গুছিয়ে রাখা না, কারণ সেরকম সিস্টেমেটিক কিছু রাখা নেই, তার জন্যই। তো আমি আজকে একটুখানি সিস্টেমেটিকভাবেই ফ্রিজটা গুছিয়ে নেব। তো শেলফগুলো কিন্তু নোংরা হয়েছিল, মানে তোমরা এমনি বুঝতে পারছো না, জিনিসগুলো সরালে দেখতে পাবে কতটা নোংরা হয়েছে। 2 মাস হয়ে গেছে ফ্রিজটা আমি পরিষ্কার করি না, মানে ডিপ ক্লিন করা হয়নি। মাঝখানে কিছুদিন আগে আমি একটা মানে কাপড় ভেজা ন্যাকড়া দিয়ে একটু মুছে নিয়েছিলাম। আর এখানে ডিপটা দেখতে পাচ্ছ, এটা ডোরটা ভেঙে গেছে। তো 3বার ডোর লাগানো হয়েছে, 3বারই ভেঙে গেছে, তার জন্য আর ডোর লাগাতে আমি বললাম দরকার নেই। তো এরকমই হয়ে থাকে, এই জায়গাটা আমার কিছু করার নেই। তো ডিপ ফ্রস্ট করা হয় মাঝে মধ্যেই, তো আজকে আমি আর ডিপ ফ্রস্ট করব না। তাহলে এবারে স্টার্ট করে দিচ্ছি আমার কাজটা। তোমরা দেখতে পাবে আমি কিভাবে ফ্রিজটা ডিপ ক্লিন করি। তো আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো দেখো সবার আগে সুইচটা অফ করে নিলাম, তারপরে এবারে সব জিনিসগুলো বার করব, যা যা আছে ফ্রিজে যাবতীয় সব জিনিস বার করব। তো সব জিনিস নামিয়ে নিয়ে আমি কিছু জিনিস বাদ দিয়ে দিয়েছিলাম, কিছু ফেলে দিয়েছি। তো এরকমও কিছু জিনিস ছিল যেগুলো হয়তো মানে ইউজ করি না, খাওয়া হয় না, মানে অনেক দিন ধরেই পড়ে আছে। তো সেরকমই কিছু জিনিস আমি বাদ দিয়ে দিয়েছি। তো এরকমই অনেক জিনিস ছিল, মানে ওগুলোতে হাত দেওয়াই হতো না। তো সেই সব জিনিস তো রেখে কোনো লাভ নেই, শুধু জায়গা নষ্ট করা। তো সেজন্যই দেখলাম যে একদম যখন ক্লিন যখন করবই, তখন যেগুলো মানে ধরা হয় না সেরকম কিছু দু চারটে জিনিস ছিল যেগুলো আমি ফেলে দিয়েছি। প্রতিবারই যখন আমি ডিপ ক্লিন করি তখন কিছু না কিছু ফেলে দিতেই হয় আমাকে। তো যাই হোক, দেখো সব বার করে নিলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি যে কতটা নোংরা হয়েছে ফ্রিজটা। তো দেখে নাও ফ্রিজের ভেতরটা কতটা নোংরা, মানে খাঁজে খাঁজে ময়লা হয়ে গেছে, তো ভাবা যাচ্ছে না। সবজি বাস্কেটের তলাটা পুরো কালো কালো হয়ে গেছে জায়গাটা, আর এদিকের যে পাল্লাটা মানে ডোরটা আর কি, তো দেখো কি অবস্থা। তো চকলেট রাখা হয়, চকলেটের গুঁড়ো মানে সমস্ত কিছু মানে একটু একটু রয়েছে, সব আঠালো একটা ব্যাপার হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি খুব সহজেই ক্লিন করে ফেলবো। কিভাবে করব তো দেখে নাও। আমি এখানে নিয়েছি উষ্ণ গরম জল, যতটা আমি হাতে সহ্য করতে পারবো সেই অনুযায়ী গরম জল নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার, মানে মোটামুটি 1 চামচ মতো, উঁচু 1 চামচ মতো, 1 টেবিল স্পুন। তারপরে একটুখানি ফ্রিজের ভেতরেও আমি একটু বেকিং পাউডার ছড়িয়ে দিয়েছি। তো প্রতিটা জায়গায় যেখানে যেখানে বেশি নোংরা একটু মানে বেশি বেশি করে একটু বেকিং পাউডার ছড়িয়ে দিলাম। তারপরে একটা কাপড় নিয়েছি, সুতির কাপড় নিয়ে গরম জলে বেকিং পাউডারের জলে চুবিয়ে চিপে চিপে নিয়ে এভাবে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একবার মোছাতেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো একবার মুছলে হবে না, 2 থেকে 3বার মুছতে হবে। তো দেখো মানে যা যা নোংরা ছিল, মানে এই জলটার জন্য বেকিং পাউডার দিয়ে এই জলটা দিয়ে ক্লিন করার জন্য খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। লাস্টে আমি বাইরেটাও একটু পরিষ্কার করে নিলাম, মানে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, মানে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম বাইরেটাও। তো দেখো কতটা ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, দেখে মনেই হচ্ছে না একটু আগে যে এতটা নোংরা ছিল। তো দেখো কীরকম চকচকে হয়ে গেছে ভেতরটা, দেখে মনেই হচ্ছে না একটু আগে এতটা নোংরা ছিল। তো আমি কিন্তু এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি, আর খুব সহজেই ভালো পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়ে যায়। তো এখানে একটু পাতিলেবু ইউজ করা যেতে পারে, তোমরা চাইলে পাতিলেবু দিয়ে বেকিং পাউডার দিয়ে ফ্রিজে একটু ঘষে নিয়ে তারপরে আবার কাপড় দিয়ে মুছে নিতে পারো। তো তাতেও বেশ ভালো হবে, কোনো রকম খারাপ যদি স্মেল থাকে সেটাও বেরিয়ে যাবে। কিন্তু পাতিলেবু যেহেতু ছিল না তাই আমি ইউজ করিনি। তো
তো এবার আমি ফ্রিজে যে পার্টগুলো বার করেছি, যে শেলফগুলো, এগুলো ক্লিন করে নিচ্ছি। তো কিভাবে করছি, লিকুইড ভিম নিয়েছি, নরম একটা স্কচ ব্রাইট নিয়েছি, তো তাই দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবেই আমি ক্লিন করি। তারপরে জলটা ঝরে গেলে মানে ধুয়ে রাখবো, জল ঝরে গেলে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। তো এগুলোকে ধুয়ে রাখলাম, মানে ভালো করে ক্লিন করে ধুয়ে রাখলাম। তো জলটা ড্রেন আউট হয়ে গেলে তারপরে আমি মুছে নেব। তো দেখো মুছে নিয়েছি। তো এবার এগুলো সেট করব। তো এর সাথে বিশেষ একটা জিনিস আমি অ্যাড করব, যেগুলোর জন্য ফ্রিজের ভেতরে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো ফ্রিজে যে পাতানোর, যে শেলফের উপর পাতানোর যে মানে ম্যাটগুলো, সেগুলো তো অনেক দিন হয়েছে নিয়েছি, তো ইউজ করা হয়নি। তো আজকে ভাবলাম যে ফ্রিজটাকে ডিপ ক্লিন করে ফ্রিজটাকে সাজাবো আজকে। তো একদম মনের মতো করে ফ্রিজের ভেতরটা সাজিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি সাজালাম। তো দেখো এবার ফ্রিজের ভেতরটা কতটা ক্লিন লাগছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে কতটা চকচক করছে। তো এগুলো আর আমি সহজে নোংরা হতে দিতে চাই না। তো আমি এগুলো একটু পরিষ্কারই এখন রাখতে চাই, তার জন্যই আমি এগুলো পাতিয়ে দিচ্ছি। আর এতে কি হচ্ছে, ফ্রিজের ভেতরের লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে, দেখতে খুব ভালোও লাগবে। আর আমার কাজটা অনেক কমে গেল, সহজে কিন্তু নোংরা হবে না। মানে শেলফগুলো কোনো কিছু যদি কোনো সময় পরে ধরো মানে নিতে গিয়ে পড়ে গেল, তো এই ম্যাটের উপরে পড়বে, একটু মুছে নিলাম, কি ম্যাটটা তুলে ধুয়ে নিলাম, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতেতেও খুবই ভালো লাগছে। এখন আর ফ্রিজটা সহজে নোংরাও হবে না, আর পরিষ্কার করার অতটা টেনশন নেই। তো এবারে আমি ভালো করে ফ্রিজের ভেতরে যা যা জিনিসপত্র ছিল সেগুলো সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন সাজালাম। তো দেখো সাজিয়ে নিয়েছি, পুরো সব যা যা ছিল সব দিয়ে সাজালাম। আর এখানে যে বাস্কেটগুলো আমি ইউজ করেছি, এটা 3টে সেট কেনা, 99-এ 3টে পাওয়া গেছিলো মোর সুপার মার্কেট থেকে। তো সেই 3টেই আমি ফ্রিজে ইউজ করলাম। তো দেখো বড় বাস্কেটে ফ্রুটস রেখেছি, আপেল আছে, কমলালেবু আছে, মুসম্বি আছে, এই সাইডে মিষ্টি রাখা আছে ঠাকুরের জন্য। তো উপরের তাকটার বেশিরভাগ ঠাকুরের জিনিসই থাকে। তারপরে দেখো মানে মাঝের তাকে রেখেছি আমি একটা ছোট বাস্কেটে রেখেছি কতগুলো দইয়ের প্যাকেট, একটা দুধের প্যাকেট, তার পাশে রাখা আছে 2টো ব্রেড। আর এখানে দেখো নিচে যে ছোট বাস্কেটটা রয়েছে এর মধ্যে রয়েছে টমেটো আর গাজর। তো টমেটো, গাজর, ক্যাপসিকাম এগুলো আমার আলাদা রাখতেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ইউজ করতেও সুবিধে আর কি, সেজন্য আমি এভাবেই গুছিয়ে রাখি। আর এখানে যে কন্টেনারগুলো দেখছো, একটাতে গুড় আছে, সামনে দুটোর মধ্যে রয়েছে একটাতে ধনেপাতা, একটাতে পনির, আর এই গ্রিন কালারের এই বাস্কেটটার মধ্যে, এটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা। তো আগাগোড়া ওর মধ্যেই আমি কাঁচা লঙ্কা রাখি। আর একদম নিচে রয়েছে ভেজিটেবলস, তো দেখতেই পাচ্ছ মানে ভেজিটেবলের বাস্কেটটা সবার নিচে। তো এইভাবে আর কি গুছিয়ে নিলাম। আর সবজি বাস্কেটটার মধ্যে অতটা অর্গানাইজ করে কিছু রাখা নেই, সব সবজি একসাথেই রাখা আছে, মানে আলাদা আলাদা ব্যাগে করে যে রাখা হয়, মানে ভেজিটেবল স্টোর করা যে ব্যাগগুলো হয় পাতলা পাতলা, সেগুলো আমার কেনা হয়নি কোনো দিনই। তো কিনলে অবশ্যই মানে সাজিয়ে তোমাদেরকে দেখাবো। তো এবারে চলো এই সাইডে কি কি রেখেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সবার ওপরে রাখা আছে ওদের জন্য চকলেট, কিন্ডার জয়, মানে যা যা ওদের খাবার দাবার, মানে যা কিছু এখানে এভাবেই রাখা হয়। তো বাস্কেটগুলো ছিল না, গোল গোল যে বাস্কেটগুলো দেখছো ছোট ছোট, এগুলো আমি এখন গোছালাম আর কি। তো একটার মধ্যে রেখেছি ডেয়ারি মিল্ক, রেখেছি কিছু টফি রেখেছি মানে চকলেটের, আর একটার মধ্যে রেখেছি চকলেট বিস্কিট, আর কিন্ডার জয়ও রয়েছে পাশে। তারপরে দেখো এখানে রেখেছি, এখানে সবসময় বাটারটা এখানেই রাখি এই শেলফটার মধ্যে। সাইডে 2-3টে জলজিরার প্যাকেট আছে, আর এটা ইউজ করতে পারি না, ওটা ভেঙে গেছে অনেক আগেই। তো ওটা আমার ছেলে আর কি ভেঙে ফেলেছে, তো যাই হোক খেলতে খেলতে। আর এখানে দেখো রেখেছি কোকো পাউডার, আর রেখেছি বেকিং পাউডার, কিশমিশ, জ্যাম, সয়া সস, চিলি সস, তো এইভাবে রেখেছি। আর কিশমিশটা কিন্তু কাচের বটলে রেখেছি আমি। তো বেশি একটা জিনিস নেই, অল্প স্বল্পই আছে, যেহেতু এখন তো শীতকাল, এখন তো কোল্ড ড্রিঙ্কস এটার সাথে থাকে না, তার জন্যই আর কি ফাঁকা ফাঁকাই আছে। আর নিচে দেখো লিমকার বটল রয়েছে, একটা সোডার বটল রয়েছে। তো লিমকাটাও ভাবছি ফেলেই দেবো, ওটাও রাখবো না, কারণ ঠান্ডার মধ্যে কেউ খাবেও না, শুধু শুধু রয়েছে। আর এমনিতেও এসব জিনিস বেশি দিন রেখে খেতেও নেই। তো যাই হোক মোটামুটি যা গুছিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগলো।
আমার এই গোছানোটা, ফ্রিজটা অর্গানাইজ করলাম, পরিষ্কার করলাম। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করবে, নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, বাই বাই।